টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে যুক্তরাষ্ট্রের উত্তর পূর্ব অঞ্চলে। বন্যার কারণে নষ্ট হয়ে গেছে হাজার হাজার একর ফসলি জমি। বিপাকে অঞ্চলটিতে কয়েকশো খামারি। ভারমন্ট, নিউ হ্যাম্পশায়ার ও ম্যাসাচুসেটসে দেখা দিয়েছে বিশুদ্ধ পানির সংকট। ভয়াবহ বন্যার কবলে যুক্তরাষ্ট্রের উত্তর পূর্বাঞ্চল। বানের পানিতে তলিয়ে গেছে ভারমন্ট থেকে কানেকটিকাট পর্যন্ত হাজার হাজার একর ফসলি জমি। সব হারিয়ে দিশেহারা নদী পাড়ের খামারিরা। 4 দশকের বেশি সময় ধরে আমাদের পরিবার কৃষি কাজের সাথে জড়িত। শুধু টাকা পয়সার সরঞ্জামই নয়, মাসের পর মাস সময় দিয়েছি এই ফসলের পেছনে। অতিবৃষ্টিতে তা সব শেষ হয়ে গেল। এমন এক সময় বন্যা শুরু হয়েছে যখন ফসল তোলার সময় হয়নি, আবার নতুন করে আবাদ শুরুর মৌসুমও পার হয়ে যাবে বন্যার পর, যা সংকট তৈরি করেছে আরও। ফসল তোলার জন্য নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হতো, কিন্তু তার আগেই সব নষ্ট হয়ে গেল। সবকিছু বিনিয়োগ করেছি এখানে, বড় অঙ্কের লোনও নিয়েছি, কিন্তু এখন তা পরিশোধের অর্থ কোথায় পাবো জানি না। 1927 সালের পর এমন পরিস্থিতির মুখোমুখি হলো ভারমন্টের বাসিন্দারা। বন্যার পানির সাথে দূষিত পদার্থ ও নানা রোগ জীবাণু ছড়িয়ে পড়েছে অঞ্চলটিতে। দেখা দিয়েছে বিশুদ্ধ পানির অভাবও। স্বাস্থ্য ঝুঁকি থাকায় বন্যা কবলিত ফসলগুলো নষ্ট করে ফেলার পরামর্শ দিয়েছে প্রশাসন। পানি ব্যবহারের ক্ষেত্রেও সচেতন থাকতে বলা হচ্ছে। বিশুদ্ধ পানির সংকট দেখা দিয়েছে নিউ হ্যাম্পশায়ার ও ম্যাসাচুসেটসেও। খাবার ও অন্যান্য কাজে পানি ব্যবহারের সতর্কতা জারি করেছে স্থানীয় স্বাস্থ্য বিভাগ। মিলা খন্দকার, চ্যানেল 24।